সবুজ আইল্যান্ড, যেটা পিকনিক স্পট, অনেকেই নাম শুনেছো, সবাই শুনেছো হয়তো আই থিঙ্ক। তো ওখানেই যাচ্ছি, চলো দেখা হবে রাস্তায়। তন্ময়দা কিছু বলতে চান? চলো দেখা হবে, পরে কথা হচ্ছে। হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমরা একটু ব্লগে বেরিয়ে পড়েছি আবার। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে সবুজ দ্বীপ। তো ওখান থেকে আবার ইমামবাড়া যাওয়ার প্ল্যানিং আছে। তো এখন আমি কল্যাণী এক্সপ্রেসওয়েতে রয়েছি। হ্যাঁ, রোডে কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ আশেপাশে। তো আমাদের ঘাটশিলার দুটো এপিসোড চলে এসছে, তোমরা সবাই দেখে নিও। 3 নম্বরটা খুব শিগগিরই নিয়ে চলে আসবো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সব করে দিও। তো আমরা গাইজ এখন টাইমিং দেখাচ্ছে এখান থেকে এখনো 40 মিনিট লাগবে। তো মেবি এখানকার রোডটা দেখতে হবে, রোডটা হয়তো খারাপ আছে, নাহলে এতক্ষণ টাইম দেখায় না। চলো দেখা যাক আগে গিয়ে। চারিদিকে রাস্তাঘাট খুব সুন্দর এখনো পর্যন্ত, দুদিকে দুধারে খুব গাছ, যেটা আমাদের এখানে কলকাতার দিকে সচরাচর খুব কমই দেখা যায়। তো যাই হোক, চলো আগে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখানেই প্রায় 40 মিনিট ধরে ঘোরাফেরা খাচ্ছি। তো সামনে দেখি কি হয়। স্পটটা কোথায়? ওই তো সবুজ দ্বীপ, এইটা দেখতে এসলাম। কোথায় রাখবো দাদা?
এখন সবুজ দ্বীপে চলে এসেছি ফার্স্ট টাইম। খারাপ না, জায়গাটা ভালো, একদিন পিকনিক স্পট হিসাবে মেনলি এখানে লোক আসে। তো আমরা এমনি ঘুরতে চলে এসেছি। দেখো এইটা নিয়ে হয় পুরো। वाह क्या सीन है, वाह क्या सीन है। বন্ধ হলো না, গভর্নমেন্ট বন্ধ করে দিল তাও বন্ধ হলো না। এতক্ষণ বাদে গিয়ে একটা খুব ভালো জায়গা পেলাম, সেটা দেখো, এই বাড়িটা দেখো, দেখা এটা দেখো। তো আমরা এখন চলে যাচ্ছি। আমি তো আসছি না। তো মোটামুটি ভালোই জায়গাটা, পিকনিকের জন্য তো খুবই দারুণ। আমরা এখন দেখে বেরিয়ে পড়ছি এখান থেকে। তো আমাদের নৌকার কি একটা বাস বুক করেছিলাম 4 জনের জন্য। তো পার হেড যাওয়া আসা 100 নিল, মানে 4 জনের 400। তো ঠিক আছে, কি করা যাবে, একটু বেশি নিল। আজকে তো 1 তারিখ, তাই এটাই সিজন। আর প্লাস হচ্ছে আমরা পার্সোনাল যেহেতু বুক করেছি বলে একটু রেট বেশি পড়লো। তো ঠিক আছে, আমরা এনজয় করেছি। তো এখন আমরা যাচ্ছি ভূতের রাজা দিল বর, চন্দননগর। আশা করি এখান থেকে 1 ঘন্টা মতন দেখাচ্ছে, আর 35 কিলোমিটার। তো পৌঁছে যাব, বেশি টাইম লাগবে না। নদীর ওপারে হচ্ছে কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর। আর তোমার নদীর এই পাড়টা, আমরা যেই পাড়ে আছি এই পাড়ে আর 65 থেকে 70 কিলোমিটার মতন গেলে কাটোয়া পড়বে। তো যাক, আজকে মোটামুটি যেরকম ভাবছিলাম অনেক লেট হবে বা এনজয়টা কম হবে, তো ভালোই হলো। লাস্টের দিকে ভেতরে ঘোরার জায়গা, এখানে মেনলি পিকনিক স্পট। আর এখনো আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, কাজ চলছে। তো আশা করি 1-1.5 বছরের মধ্যে কাজ হয়ে যাবে। এই যে স্টেশন, এই রাইট সাইডে গেলে পড়বে হচ্ছে কাটোয়া। রাস্তার প্রবলেম খারাপ আছে, রাস্তা চালাতে হবে। আর লেফটে গেলে পড়বে তো মেইন রোডে উঠে গেলাম। এবার যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন, ভূতের রাজা দিল বর। তো অ্যাট লাস্ট আমরা প্রায় চলেই এসেছি, আর 2 কিলোমিটার মতন আছে। 5 মিনিট দেখাচ্ছে এখান থেকে। চলো দেখি, আশা করি জায়গা পাবো। আজকে 1 তারিখ, তাই ভিড় হতে পারে। ওরে বাপরে, তো লাইন। বলতে হয় তারপরে খাবার দেয়। না, হাত তালি দিলে নাকি খাবার আছে। বুঝি আমরা এখন দাঁড়িয়ে আছি। হ্যালো, তো খেতে যাবো আমরা, সবাই হা করে দেখছি আমাদের দিকে। খালি খাবো, সরাই নিছি ক্যামেরা কেন। আচ্ছা দাদা, লজ্জা লাগছে। আমাদের এখন বিশাল লজ্জা লাগছে এখানে। তো 4-5টা একবার দেখে না, একবার
বাই। সবার কিছু বলার নেই, আমারও কিছু বলার নেই, চলো খাওয়া যাক। কি বলছো? গাইজ এখন ঘড়িতে সময় সন্ধ্যে 6টা, আমাদেরও বাড়ি ফিরে যাওয়ার পালা। তো আমাদের খাওয়া দাওয়া ভূতে যা যা দিল বাড়ি খুবই ভালো হয়েছে, তার কিছু ফুটেজ আমরা আপলোড করছি, তোমরা অবশ্যই দেখো, এনজয় করো। আর এর আগে আমাদের ঘাটশিলার 3টে এপিসোড এসছে, যেটা প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে, সেখানে গিয়ে ভিডিওগুলো দেখো। লাইক কমেন্ট সাবস্ক্রাইবার অবশ্যই দরকার, আর ভালো লাগলে শেয়ারও করবে, আর এই ভিডিওটাও এনজয় করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।